নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মৌমিতা আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো চলো আজকে দেখে নেওয়া যাক কী কী হাটে আজকে পাখি এসেছে আর কি কি তাদের দাম বলছে। দেরি না করে ঝটপট ভিডিওটা শুরু করে দিই। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু কমেন্ট করে বলো, তাহলে আরও আমার ভালো লাগবে, আরও আমি কাজ করতে আমি উৎসাহ পাবো, তো আরও এগিয়ে যেতে পারবো। তো চলো দেরি না করে ভিডিও শুরু করা যাক। কি কি আছে? এটা আছে প্যারোলেট আছে, এটা পকেট বার্ড বলে। প্যারোলেট, প্যারোটলেট, আচ্ছা। এটা পকেট বার্ড বলে জানে সবাই। কেন পকেট বার্ড কেন? এটা প্যারট গ্রুপের মধ্যে সবথেকে ছোট পাখি। ছোট পকেট সাইজের, ছোট সাইজ বলে পকেট বার্ড বলা হয়। বাহ, কি কালার এটা? এটা হচ্ছে পাউডার ব্লু আছে মেল, আর ব্লুটা আছে ফিমেল। আচ্ছা, ওই ব্লুটা আছে ফিমেল আর যেটা আছে পাউডার ব্লুটা সেটা মেল। আচ্ছা, দাম কত করে রেখেছো? দাম হচ্ছে 12,000 টাকা পেয়ার। 12,000 টাকা পেয়ার। দেখো পাখি দেখছো কত সুন্দর পাখি। বয়স কদিন হচ্ছে রে? হ্যাঁ, বয়স মোটামুটি ফুল অ্যাডাল্ট। এটা 1 বছরের পাখি। আচ্ছা, 1 বছরের পাখি। মানে এরা মোটামুটি কতদিনে অ্যাডাল্ট হয় দাদা, একটু যদি বলো। অ্যাডাল্ট মোটামুটি 1 বছরে অ্যাডাল্ট হয়। 1 বছরে অ্যাডাল্ট বলা যায়। আচ্ছা, তারপরে কি দেখা মোটামুটি লাভ বার্ডেরই মতো, মানে মোটামুটি 9 মাস 10 মাসে অ্যাডাল্ট হয়ে যায়। আচ্ছা, এটা ইয়েলো ফিশার স্পিড আছে, তার সঙ্গে গ্রিন ফিশার আছে। এটার পেয়ার পড়বে আপনার 1400 টাকা পেয়ার। আচ্ছা, 1400। আর এখানে শুধু গ্রিন ফিশার আছে, গ্রিন ফিশারটা পড়বে 1000 টাকা পেয়ার। গ্রিন ফিশারটা 1000 টাকা পেয়ার। বাহ, খুব সুন্দর দেখতে বলো পাখিগুলো দাদা। আর তার নিচে দেখুন ককটেল আছে। লুটিনো ককটেলগুলো সেমি অ্যাডাল্ট নিলে পড়বে 1800 টাকা, আর অ্যাডাল্ট নিলে 2000 টাকা পেয়ার পড়বে। আচ্ছা, অ্যাডাল্ট নিলে 2000 টাকা, সেমি অ্যাডাল্ট নিলে 1800 টাকা পেয়ার পড়বে। বাহ, মানে দু রকমই আছে তাই তো? হ্যাঁ। তার নিচে দেখুন জেব্রা ফিঞ্চ আছে। হ্যাঁ, জেব্রা ফিঞ্চ। হ্যাঁ, জেব্রা ফিঞ্চ আছে। জেব্রা ফিঞ্চগুলো পড়বে 200 টাকা। 200? হ্যাঁ, আর বেঙ্গলি ফিঞ্চগুলো পড়বে 180 টাকা পেয়ার। আচ্ছা, জেব্রা ফিঞ্চগুলো 200 টাকা আর বেঙ্গলি ফিঞ্চগুলো 180 টাকা জোড়া। আচ্ছা, দেখুন হেলিকপ্টার বদ্রি আছে। হ্যাঁ, হেলিকপ্টার বদ্রি দেখতে পেয়েছি। হ্যাঁ, হেলিকপ্টার বলতে ডানায় ফুল ফুল মতো তাই তো? ওটা জেপি বলে, অনেকে জাপানি বদ্রি বলে, অনেকে হোগোরোমো বলে, আচ্ছা, অনেকে হেলিকপ্টার বদ্রি বলে। হ্যাঁ, দাম কত করে? সাদাগুলো পড়বে 3500 টাকা পেয়ার। আচ্ছা, আর যেটা ব্ল্যাক সিরিজের আছে ওইগুলো পড়বে 3500 টাকা। আচ্ছা, ব্ল্যাক সিরিজগুলো 3500 টাকা, সাদাটাও 3500। সাদাও 3500, ব্ল্যাক সিরিজও 3500। আর যেটা স্কাই কালার আছে? স্কাই বলতে ওটা স্প্যাঙ্গেল আছে, ওটাও এই একই দাম। আচ্ছা, হ্যাঁ, ওটা স্প্যাঙ্গেল আছে। আচ্ছা, আর জাভা? হ্যাঁ, জাভা। কালো জাভাগুলো পড়বে আপনার ফুল অ্যাডাল্ট আছে এগুলো। কালো জাভাগুলো পড়বে 450 টাকা পেয়ার, আর সাদাগুলো 600 টাকা পেয়ার। সাদাগুলো 600 টাকা পেয়ার আর কালোগুলো 450 পেয়ার। 450 টাকা জোড়া। এখানে দেখুন সিলভার জাভাও আছে। সিলভার জাভাগুলো পড়বে 600 টাকা পেয়ার। সিলভার জাভাগুলো 600 টাকা পেয়ার। দাদার কাছে কিন্তু দাম একদম ঠিকঠাক আছে, বুঝতেই তো পারছো। তো যদি পাখি দেখে ভালো লাগে তাহলে কিন্তু দাদাকে ফোন করে যোগাযোগ করে নিও। তারপরে কি আছে দেখাও? এটা সানকনুর আছে। সানকনুর? হ্যাঁ, বলো। সানকনুর এটা 8 মাসের বাচ্চা আছে এগুলো। 8 মাসের বাচ্চা? আচ্ছা, এগুলো উইথ ডিএনএ করে, এগুলো 18 করে দাম পড়বে। উইথ ডিএনএ 18,000 টাকা দাম। আচ্ছা, 18,000 টাকা দাম আছে। এই দেখো পেয়ারা খাচ্ছে। তো এরা সবকিছু ফলমূল খায়। রেড ফ্যাক্টরও ভালোই আছে। আসলে বাচ্চা তো আরো রেড কালারটা আসবে পরে কালার। হ্যাঁ, কালারটা মানে চেঞ্জ হবে। পাইনাপেল আছে। আচ্ছা, পাইনাপেল কনুর? হ্যাঁ, পাইনাপেল কনুর। এগুলো পড়বে 4,500 টাকা উইথ ডিএনএ। 4,500 টাকা উইথ ডিএনএ। ইয়েলো সাইডগুলো পড়বে উইথ ডিএনএ, ওগুলো 3,500 টাকা। মানে গ্রিন কালারের যেটা হেড ব্ল্যাক হেড মাথা 3,500 টাকা জোড়া। আচ্ছা, তারপরে এখানে হচ্ছে ব্লু গ্রিন চিক আছে। ব্লু গ্রিন চিক, হ্যাঁ, ব্লু গ্রিন চিক। এটা উইথ ডিএনএ আপনার পড়বে 10,000 টাকা পেয়ার। 10,000 টাকা জোড়া। আচ্ছা, দেখো পাখি দেখো কত আছে। আর দাদা সিঙ্গেল চাইলে কেউ কি সিঙ্গেল পাবে? হ্যাঁ, অবশ্যই। হয়তো কারোর কাছে মেল লাগবে বা ফিমেল লাগবে, ও আমি দিয়ে দেব। সেক্ষেত্রে দামটা মানে যেমন সিঙ্গেলের যে মোটামুটি হয়তো মেল নিলে হয়তো একটু কম বেশি করে, মানে অনেক সিরিজের আছে যে পাইনাপেলের বেশিরভাগ
ফিমেল হয়, ইয়েলো সাইডের বেশিরভাগ মেল হয়, তো আমি সেরকম বুঝে আমি দামটা বলি। তাহলে পাওয়া যাবে? হ্যাঁ, পাওয়া যাবে। সিঙ্গেল পাখি পাওয়া যাবে, সিঙ্গেলও পাওয়া যাবে। সে যে কোনো পাখিই হোক না কেন। ওকে, তো নাম ফোন নাম্বারটা বলে দাও। আমার নাম হচ্ছে সুরজিৎ, ফোন নাম্বার 9143061141। আর অযথা কেউ ইন্ডিয়ান বার্ড, ওই টিয়া পাখি, ময়না পাখি, চন্দনা পাখির জন্য ফোন করবেন না। ওকে ওকে ওকে, থ্যাংক ইউ দাদা। কি দেখাচ্ছ? আচ্ছা, এখানে ফিঞ্চ আছে, জেব্রা ফিঞ্চ 180 টাকা জোড়া, সাদাগুলো 200 টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ আছে 180 টাকা জোড়া, সাদাগুলো 200 টাকা জোড়া। 200 টাকা জোড়া। আর ওপরে আচ্ছা, এখানে জাভা আছে, ব্ল্যাক জাভাগুলো 400 টাকা জোড়া। আর সাদাগুলো 600 টাকা জোড়া। সাদা 600, ব্ল্যাক 400। বাহ। তারপরে এখানে লাভবার্ড আছে, ফিশারের পেয়ারটা হচ্ছে 1100 টাকা জোড়া। কোনটা? এইটা? এইটা। এই পেয়ারটা? হ্যাঁ। আচ্ছা। আর এটা রোজি পাইডের একটা মেল পড়ে আছে, এই মেলটা হচ্ছে 400 টাকা পিস। 400 টাকা পিস। হ্যাঁ, তারপরে? আচ্ছা, নিচে বদ্রি আছে, হ্যাঁ, বদ্রিগুলো 280 টাকা জোড়া। আর এখানে 280 টাকা জোড়া বদ্রি। আর রেনবো স্প্যাঙ্গেল যেটা সামনে বসে আছে, হ্যাঁ হ্যাঁ, ওই রেনবো স্প্যাঙ্গেল, ওই দুটো হচ্ছে 400 টাকা জোড়া। আচ্ছা, রেইনবো আর স্প্যাঙ্গেল হচ্ছে 400 টাকা জোড়া। আচ্ছা, ককটেল? ককটেল হচ্ছে এখানে এই যে সামনে এটা বসে আছে ফিমেলটা, হ্যাঁ, এটা হচ্ছে 900 টাকা পিস। আর এই অ্যাডাল্ট পেয়ারটা হচ্ছে 2100 টাকা জোড়া। আচ্ছা, অ্যাডাল্ট পেয়ারটা হচ্ছে 2100 টাকা জোড়া, সিঙ্গেলটা 900 টাকা পিস। আচ্ছা আচ্ছা। আর একটা সাদা রঙের জন্য বদ্রি দেখলাম, এই যে এটা কি বদ্রি গো? হ্যাঁ, এগুলো সাদা এমনি নর্মাল বলতে, এগুলো সব 280 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, দেখো পিঠের কালারগুলো দেখো বন্ধুরা, দেখলে কত সুন্দর লাগছে দেখো পুরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার উইংলো খুব সুন্দর। কি আর নিচে কি আছে? কোয়েল মুরগি? হ্যাঁ, কোয়েল আছে, ওগুলো 250 টাকা জোড়া। আচ্ছা, নিচে আছে কোয়েল মুরগি 250 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তোমার নাম আর ফোন নাম্বারটা বলে দাও। আচ্ছা, আমার নাম সম্রাট ব্যানার্জি, 8481919246। আর একবার। আর 8481919246। আর অযথা ওই দেশীয় পাখির জন্য ফোন করবেন না, শুধু এই যে। বলো দাদা, কি আছে এটা? সাদা ককাটেল। সাদা ককটেল? হ্যাঁ, 1800 টাকা জোড়া। 1800 টাকা জোড়া। দেখো সাদা ককটেল, মেল ফিমেল আছে তো? ফিমেল কনফার্ম। আচ্ছা আচ্ছা, মেল ফিমেল কনফার্ম আছে। সাদা ককটেল যাই নেবে 1800 টাকা জোড়া। বলছি সিঙ্গেল দেবে? সিঙ্গেল কেউ চাইলে? আচ্ছা, সিঙ্গেল চাইলে তোমরা সিঙ্গেল পেয়ে যাবে। ফিমেল লাগতেই পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দিতে হবে। আচ্ছা, তারপরে কি দেখাচ্ছ এটা? ব্ল্যাক ককাটেল আছে, হ্যাঁ, 4 পিসি নর আছে। 4 পিস 4 পিসি নর মানে ছেলে? ছেলে পাখি। আচ্ছা, ছেলে ককটেল আছে 1600 টাকা জোড়া। 1600 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরেরটা? আর এটা হচ্ছে ঝান্ডিয়া কুনুর আছে, 10000 টাকা জোড়া। ঝান্ডিয়া কনুর? ঝান্ডিয়া কনুর 10,000 টাকা জোড়া। 1 বছরের পাখি। আচ্ছা, পেপার করা আছে? 1 বছরের পাখি। 1 বছরের পাখি। আচ্ছা, তারপরে? পাইনাপেল আছে 3000। আর ইয়েলো সাইড 2500। আচ্ছা, ইয়েলো সাইড মানে হচ্ছে ব্ল্যাক হেডটা, তাই তো? ওটা হচ্ছে কত বললে? 2500 টাকা। আর পাইনাপেলটা? 3000 টাকা। ডিএনএ ছাড়া। আচ্ছা, ডিএনএ করা নেই, পাইনাপেল আছে 3000 টাকা। বাহ। আর ডবল রেড ফ্যাক্টর? না না, সিঙ্গেল রেড। আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে বাড়ি কোথায়? বলো, এটা কি আছে? এই জাভা হচ্ছে 400 টাকা জোড়া। 400 টাকা জোড়া। বদ্রি হচ্ছে 300 টাকা জোড়া। লাভবারটা হচ্ছে 200 টাকা। এই আচ্ছা, লাভবারটা হচ্ছে 1000 টাকা। লাভবার হচ্ছে 1000 টাকা, বদ্রি 300 টাকা। বদ্রি হচ্ছে 300 টাকায়। দেখো বদ্রি আর লাভবার দেখে নাও। একটা ক্রিমিনও আছে, তাই তো? আচ্ছা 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 আচ্ছা। বাহ। আর এখানে তো বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছি। টাকা জোড়া। আচ্ছা, কত করে এগুলো? 200 টাকা জোড়া। 200 টাকা জোড়া বেঙ্গলি ফিঞ্চ। এই দেখো কত সুন্দর খেলা করছে, দেখছো? বাহ। তো চলো দাদার সঙ্গে দাদার নাম আর ফোন নাম্বারটা জেনে নিই। নাম শৈলেন চিত্রকর, এই যে ফোন নাম্বার আছে সব। আচ্ছা আচ্ছা। এই দেখো দাদার নাম আর ফোন নাম্বার এখানেই আছে। দাদার নাম হচ্ছে শৈলেন চিত্রকর, তাই তো? আর ফোন নাম্বার এইটা। তো দাদার সঙ্গে যদি মনে করো পাখি নেবো, কন্ট্যাক্ট করে নিতে পারো, নাম্বার দেওয়া রইলো। ওকে, থ্যাংক ইউ। গোল্ডেন ফিঞ্চ আছে গোল্ডেন ফিঞ্চ কত? 1700 টাকা। 1700 টাকা জোড়া। আচ্ছা, তারপরে? জাভা আছে, হোয়াইট আছে, ফন আছে, ব্ল্যাক আছে। কত? হোয়াইটটা 1000, এটা হচ্ছে তোমার 700, আর এটা হচ্ছে 450। এটা 450, এটা 700 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা। সাদাটা? 1000। সাদাটা 1000। সাদাটার দাম বেশি বলো। আচ্ছা, এখানে কি আছে? এখানে বদ্রি বদ্রি আছে। হ্যাঁ, কত করে জোড়া? বদ্রি 300 টাকা জোড়া। 300 টাকা জোড়া। আর এখানে লাভবার্ড লাভবার্ড আছে, কত? এটা 1000 টাকা জোড়া। 1000 টাকা জোড়া। একদম বাচ্চা বলো। না, এটা গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা বড়ই আছে। আচ্ছা ফিঞ্চ নিচে 300 টাকা জোড়া। এই যে ফিঞ্চগুলো দেখো 300 টাকা জোড়া। তো তোমার নাম আর ফোন নাম্বার বলো। আমার নাম হচ্ছে প্রদীপ বসাক, 9681241011। আচ্ছা এটা খাবার, এটা খাবার। খাবারে দাদা বিক্রি করছে, দেখে নাও। লাভবার্ডের, হ্যাঁ লাভবার্ডের আছে, এই যে লাভবার্ড। না দুটো খাবারই কিন্তু লাভবার্ডের রেখেছে দাদা। তো পছন্দ হলে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিও। কি দেখাচ্ছ? হ্যাঁ জেব্রা ফিঞ্চ, হ্যাঁ জেব্রা ফিঞ্চ 280, 280 টাকা জোড়া। সাদা ফিঞ্চ হচ্ছে 300 টাকা। সাদা ফিঞ্চ হচ্ছে 300 টাকা। আচ্ছা তারপরে নিচে চলে আসি গ্রিন ফিশার আর ইয়েলো ফিশারের জোড়াটা হচ্ছে পড়বে আপনার 1400 টাকা জোড়া। আর বিভিন্ন অফলাইনটা পড়বে আপনার 1600 টাকা জোড়া। আর সিঙ্গেল এটা অরেঞ্জ অলিভের অরেঞ্জ পেজ আছে অফলাইন রোজি, এটা পড়বে আপনার হচ্ছে 700 টাকা। ঠিক আছে। এখানে চলে আসি সেমি অ্যাডাল্ট পাইনাপেল 3500 টাকা জোড়া। কি আছে? এগুলো বদ্রি আছে, হ্যাঁ এখানে অ্যাভারেজ 300 টাকা পেয়ার। 300 টাকা পেয়ার আছে এভারেজ। আচ্ছা ওদিকে কিন্তু খুব সুন্দর গো দাদা। হ্যাঁ রেড আই নরমাল সব 300 টাকা average। এই দেখো রেড আই দেখে নাও। রেড আই আছে, নর্মাল যা নেবে সবই 300 টাকা, তাই তো? হ্যাঁ। আর কোনুরটা পুরো ওটা বিক্রি হয়ে গেছে। হলেই বা দামটা বলো না। ওটা তোমার একদম অ্যাডাল্ট পেয়ার আছে, ডবল রেড প্যাকটা 6000 টাকা জোড়া। ডবল রেড ফ্যাক্টর অ্যাডাল্ট আছে 6000 টাকা জোড়া। ডিএনএ করা। আর ডিএনএ করা। আর ইয়েলো সাইড কোনুরটা ইয়েলো সাইজ হচ্ছে 4000 টাকা জোড়া। 4000 টাকা জোড়া, মানে হচ্ছে ব্ল্যাক হেডটা কিন্তু। আচ্ছা জোড়াও ডবল রেড ফ্যাক্টর 4000 টাকা জোড়া আছে। আর ককটেল পকেটের প্যাচলেসটা হচ্ছে 3000 টাকা জোড়া। আচ্ছা প্যাচলেস। নরমাল তোমার পাইপটা হচ্ছে 1800 টাকা জোড়া। আচ্ছা নর্মালটা হচ্ছে 1800 টাকা জোড়া, আর প্যাচলেসটা 3000 টাকা জোড়া। 3000 টাকা জোড়া। দেখো কত সুন্দর পাখি, পছন্দ হয়ে যাবে দাদার সঙ্গে কিন্তু যোগাযোগ করে নিও। আর এখানে কোনুর, 300 টাকা জোড়া। এই কোনুর কুনুর আপনার 4000 টাকা জোড়া। 4000 টাকা জোড়া। আর বলো নাম দাদা। হচ্ছে সন্তু পাত্র আর ফোন নাম্বার হচ্ছে 7890731678। ওকে আমি পাইকারি রেটে কেনা এবং বেচা দুটোই করি। ও থ্যাংক ইউ। অফলাইনের সাথে ব্লু রোজি আছে, ঠিক আছে, 1100 টাকা পেয়ার ফুল অ্যাডাল্ট একদম এইরকম রেটে বোধহয় পাবেন। আচ্ছা আর কি দেখাচ্ছ? হচ্ছে লুটিনো অফলাইন রয়েছে ফুল অ্যাডাল্ট 800 টাকা পিস। 800 টাকা পিস। আচ্ছা তারপরে ওদিকে হচ্ছে তোমার সিলভার জাভা আছে, হ্যাঁ সিলভার জাভা 650 টাকা, ব্ল্যাক জাভা 450 টাকা, এগুলো সব পেয়ার প্রাইস। আচ্ছা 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 সিঙ্গেল পিস হচ্ছে হোয়াইটটা 350 টাকা পিস আছে। 350 টাকা পিস হোয়াইটটা। আচ্ছা নিচে নিচে হচ্ছে আপনার বদ্রি আছে, অ্যাডাল্ট সেমিনাল সব ধরনের আছে, আচ্ছা দাম কত করে রেখেছো? 300 টাকা। অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট সবই দাম একই দাম, একই দাম 300 টাকা। তারপর নিচে ককটেল আছে, বলো। ককটেল হচ্ছে ব্ল্যাক 1000 টাকা, লুটিনো হচ্ছে 2000 টাকা। আচ্ছা তারপরে তার একদম নিচে এক পিসি বেলজিয়াম ব্রিডের র্যাবিট পড়ে আছে। আচ্ছা বেলজিয়াম খরগোশ পড়ে আছে, এক পিসি আছে। কত দাম রেখেছো? 200 টাকা পিস আছে। চলো দাদার সঙ্গে নাম আর ফোন নাম্বারটা বলে দাও জেনে নিই। মোবাইল নাম্বার 8420094761, নাম রনি দাস। হোলসেল রিটেল সব ধরনের পাখি এখানে পাওয়া হয় আর কেনা বেচা সব রকম। ওকে থ্যাংক ইউ। খরগোশ দিয়ে শুরু কর, বলো। হ্যাঁ হ্যাঁ 150 টাকা পিস বেলজিয়াম খরগোশ। দেখো একদম কিন্তু বাচ্চা। বলো কতদিন বয়স হবে গো? 1 মাস প্লাস হবে। 1 মাস প্লাস, একদম পুচকু। দেখতে পাচ্ছ চোখগুলো লাল, দেখো বাহ। তারপরে দেখাও পাখি, বলো। এটাতে ব্লু রোজি আছে, ব্লু রোজি 1200 টাকা পেয়ার। কত? 1200 টাকা পেয়ার। 1200 টাকা জোড়া। তারপরে এখানে অফলাইন বদ্রি আছে, হ্যাঁ এটা হচ্ছে 350 টাকা পেয়ার। 350 টাকা জোড়া। তারপরে একই এগুলো সব 350 টাকা জোড়া। এটা এটা 1200 টাকা পেয়ার। 1200 টাকা পেয়ার। কি আছে এটা? এটা হচ্ছে ভাইলেট। ভাইলেট মুখ আছে। না, হ্যাঁ সেই আচ্ছা আচ্ছা এটা কত বললে? 1200 টাকা জোড়া। তারপরে এটা লাভবার্ডি আছে, তাই তো? লাভবার্ডি। লাভবার্ডেরই আর একটা কালেকশন। আচ্ছা তারপরে পায়রা। এটা লক্কা পায়রা আছে, লক্কা পায়রা একটা হোয়াইট লক্কা, এটা হচ্ছে 900 টাকা পেয়ার। 900 টাকা জোড়া। আচ্ছা নিচে কোনুর আছে, এটা পাইনাপেল গরু আছে। হ্যাঁ দেখিস এটা হ্যান্ডটেমে একই, হ্যাঁ এটা হ্যান্ডটেম আছে, ডিএনএ কার্ড করা আছে, হ্যাঁ একবার ডিম বাচ্চা করেছে। হ্যাঁ এটা পড়বে 4500 টাকা জোড়া। 4500 টাকা জোড়া, একবার ডিম বাচ্চা করেছে। আচ্ছা নিচে একটা খরগোশ পড়ে আছে বেলজিয়াম, একই দাম নাকি? আচ্ছা তারপরে ফিঞ্চগুলো, এই যে জেব্রা ফিঞ্চ আছে 200 টাকা পেয়ার। জেব্রা ফিঞ্চ 200 টাকা পেয়ার। আচ্ছা এখানে বেঙ্গলি ফিঞ্চ আছে, হ্যাঁ বেঙ্গলি ফিঞ্চ পড়বে 150 টাকা পেয়ার। বেঙ্গলি ফিঞ্চ 150 টাকা জোড়া। তারপরে জাভা, ব্ল্যাক জাভা আছে এক জোড়া, হ্যাঁ 450 টাকা পেয়ার। 450 টাকা জোড়া।
আচ্ছা, ওপরে বদ্রি, হ্যাঁ বদ্রি 280 টাকা করে জোড়া। দেখো অনেক রকমের বদ্রি আছে, অনেকগুলো কালার আছে। তো আর ওপরে কি আছে? ব্লু রোজি, আচ্ছা মানে লাভবান। আচ্ছা, কত জোড়া? 1200 টাকা জোড়া। দেখো কত সুন্দর পাখি আছে। তো চলো, পছন্দ হলে দাদার সঙ্গে যোগাযোগ করবে। যোগাযোগ করতে গেলে নাম আর ফোন নাম্বারটা চাই। বলো গো নাম আর ফোন নাম্বার তোমার। এখানে হোয়াইট রেড আছে। আচ্ছা, সাদা ইঁদুর, বাবা এটা নতুন ডাকছো? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দাম বলছো? 60 টাকা করে পিস। 60 টাকা করে পিস। আমি মনে করছি কি করছে এখানে, কুটুকুটু করছে। কামড়াবে না, হ্যান্ড টিম তো কামড়াবে না। এই দেখো এই দেখো এই দেখো। আচ্ছা, 60 টাকা পিস। মেল ফিমেল যা নেবে, মেল ফিমেল বোঝা যাবে? হ্যাঁ, মেল ফিমেল বোঝা যাবে। আচ্ছা, তুমি দেখেই দেবে তাই তো? আচ্ছা, নাম ফোন নাম্বার বলো। আমার নাম হচ্ছে সাগর, কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8240204676। ওকে ওকে। দাদা কি দেখাচ্ছ আজকে? কোনু প্রথমে রেড ফ্যাক্টর কোনু, রেড ফ্যাক্টর পাইনাপল আছে। আচ্ছা, মেল ফিমেল একদম ডিএনএ করা, কোনুর যা আছে মানে এখানে সব ডিএনএ করা। আচ্ছা, দাদার কাছে যা আছে সব ডিএনএ করা আছে। দাম কত রেখেছো বলো? রেড ফ্যাক্টরটা 6500 টাকা। 6500 টাকা। বাহ, কত সুন্দর পাখি। দেখো, দেখলে কিন্তু পছন্দ হবেই হবে। তারপরে নিচে সান, সান আছে, অ্যাজ ইউজুয়াল চলছে। হ্যাঁ, দারুন দারুন। বলো কত করে দাম রেখেছো? সানের দামটা একটু কমেছে এই মাসে, এই সপ্তাহে। হ্যাঁ, সান এই মাসে 30 টাকা, এই মাসে 8000 টাকা দাম আছে। 28 করেছো? 28। আচ্ছা, 2000 টাকা দাম কমিয়ে দিয়েছে দাদা। আচ্ছা, দেখো কত সুন্দর পাখি, মেল ফিমেল করাই আছে। তো যদি পছন্দ হয় দাদার সঙ্গে কিন্তু যোগাযোগ করবে। তো চলো দাদা, আজকে আর কি দেখাচ্ছি দেখি একটু। এখানে ইয়েলো সাইড রয়েছে এক জোড়া নিচে। আচ্ছা আচ্ছা, নিচে ইয়েলো সাইড আছে এক জোড়া। আচ্ছা, দাম কত? 4500 টাকা। 4500 টাকা জোড়া। আচ্ছা দাদা, কানকনু যদি কেউ সিঙ্গেল নেয় তবে? আচ্ছা, সেক্ষেত্রে দাম কত পড়বে সিঙ্গেলের? সিঙ্গেল হাফ দাম যা আছে, কেউ যা সিঙ্গেল আছে নেওয়ার থেকে আমি বলবো জোড়া নিয়ে রাখাই ভালো। আচ্ছা, ডিম বাচ্চা হলে ডিম সেখান বাচ্চাটা থেকে বলে, কারণ এগুলো তো অলমোস্ট বড় হয়ে গেছে। বাচ্চা একদম বাচ্চা অবস্থায় একটা নিল সেক্ষেত্রে ঠিক আছে, নাহলে এরাও তো একসময় ডিপ্রেস হয়ে যায় যে একা একা থাকতে থাকতে। অবশ্যই না, যদি কেউ চায় সেক্ষেত্রে পেয়ে যাবে তাই তো? সে যে কোনো পাখি হোক না কেন। যে কোনো পাখি। আচ্ছা আচ্ছা, বলো এবার কি দেখাচ্ছ? এখানে গ্রিন রোজির জোড়া আছে একটা, গ্রিন একদম রেডি রোজি পাখি। জোড়া, হ্যাঁ। লাম্বার কত? যা আছে সব রেডি এবছরে বসানোর জন্য। হ্যাঁ, এটা 1000 টাকা দাম। 1000 টাকা। এখানে ব্লু মার্কস একটা ডবল ফ্যাক্টর হোয়াইট মার্কসের জোড়া আছে, 2000 টাকা জোড়া। 2000 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, তারপরে? এখানে লুটিনো অফলাইন আছে, একটা আলাদা জোড়া, একটা অরেঞ্জেড একটা রেডেড। হ্যাঁ, বাহ, এটা 2000 সুন্দর টাকা। তো। 2000 টাকা। আচ্ছা, তারপরে? এখানে লুটিনো ফিচার মেল আছে, আচ্ছা, ভায়োলেট ইউইং ফিমেল আছে, এটা 4000 টাকা জোড়া। 4000 টাকা জোড়া। তারপরে? আর এখানে লুটিনো আছে, এগুলো 1400 টাকা জোড়া। এটা 1400 টাকা জোড়া। আর এই গ্রিন ফিচারটা আছে 1300 টাকা জোড়া। গ্রিন ফিচারটা দেখো বন্ধুরা, 1300 টাকা জোড়া আছে। বাহ, খুব সুন্দর পাখি আছে। এটা এটা কত বললে? এটা লুটিনো এই হলুদ লালমাদ এগুলো আছে 1400 টাকা করে জোড়া। 2400, 1400 সরি 1400 টাকা করে জোড়া আছে। আর নিচে এটাও তাই বলছি, নিচের এটাও তাই আছে বড় খাঁচাটা? নিচের এটাও 1400 টাকা জোড়া আছে। আর দাদার কাছে আজকে প্রচুর পাখি ছিল, বেরিয়ে চলে গেছে। প্রচুর অনেক পাখি ছিল, অনেক খাঁচাই করে নিয়ে যাচ্ছে, আমি দেখেছি। আর এটা কত? এটা আছে আপনার 1200 টাকা জোড়া। 1200 টাকা জোড়া ওপরে। এটা অফলাইন আছে। আচ্ছা, এটা ব্লু অফলাইন ফিমেল আর লুটিনো মেল। আচ্ছা, ব্লু অফলাইন ফিমেল আর লুটিনো মেল আছে। কত? 1200 টাকা জোড়া। 1200 টাকা জোড়া। নিচেরটা? নিচেরটা এখানে পাল ফিমেল আছে, লুটিনো মেল আছে 1700 টাকা জোড়া। 1700 টাকা জোড়া। তারপরে? এখানেও আছে আপনার ব্ল্যাক পাইড মেল আর ব্ল্যাক পার্ল ফিমেল আছে। আচ্ছা, এটা আপনার 1800 টাকা জোড়া। আচ্ছা, 1800 টাকা জোড়া। নিচেরটা? নিচেরটা লুটিনো আছে, লুটিনো পিওর লুটিনো, এটা 2000 টাকা জোড়া। এটা 2000 টাকা জোড়া। বাহ, খুব সুন্দর পাখি। দেখেই তো নিলে তোমরা, পছন্দ আশা করছি হয়ে যাবে। যদি হয় দাদার সঙ্গে যোগাযোগ করো। আর এখানে খাবার দাবার আছে পাখি, দেখতেই পাচ্ছ। ওষুধপত্র থেকে আরম্ভ করে সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। তো চলো, দাদার নাম আর ফোন নাম্বারটা বলে দাও দাদা একবার। আমার নাম সুতনু চ্যাটার্জি, ফোন নাম্বার 9051820055। ওকে ওকে, এলে কিছু কম সম হবে তো? হ্যাঁ, যতটা পারি। আমি এখানে প্রাইস কমই রেখেছি, তাও যতটা পারি এলে কমিয়ে দেবো ফাইনাল। ওকে, থ্যাংক ইউ। বলো দাদা কি আছে? 250 টাকা করে ফিঞ্চ। 300-400 টাকা যা নেবে সব 250 টাকা জোড়া, তাই তো? বাহ, তার নিচে আছে পায়রা। লক্কা আছে 2500 টাকা। ব্রাউন লক্কা কত? 2500। 2500 টাকা জোড়া। কি লক্কা এটা? ব্রাউন লক্কা। ব্রাউন কালারের লক্কা আছে। দেখো বন্ধুরা, 2500 টাকা জোড়া আছে।
আচ্ছা, তারপরে 1500 টাকা। 1500 টাকা জোড়া ককটেল। আচ্ছা আচ্ছা, মেল ফিমেল আছে? 1500 টাকা। আচ্ছা, যা ককটেল নেবে দেখো 1500 টাকা জোড়া। এই দেখো এখানে আছে আর ওপরে আছে। আচ্ছা, তারপরে নিচে 300 টাকা। বদ্রি 300 জোড়া, যা নেবে। আচ্ছা, যদি কেউ সিঙ্গেল চায় সিঙ্গেল দেবে? আচ্ছা, মেল ফিমেল কনফার্ম আছে এগুলো? আচ্ছা, যা পাখি দেখছি সব মেল ফিমেল কনফার্ম। আচ্ছা, তারপরে দেখি একটু সরো। লাভবার্ড আছে 1600 টাকা। 1600 টাকা জোড়া লাভবার্ড, দেখে নাও, খুব সুন্দর পাখি আছে, যা নেবে 1600 টাকা জোড়া। এটাও সিঙ্গেল পাওয়া যাবে তাই তো? আচ্ছা, নিচে জোড়া। নিচে এগুলো 900 টাকা। 900 টাকা জোড়া। আর এখানে আছে একটা দেখলাম 1200 টাকা জোড়া। আচ্ছা, এগুলো কি পাখি বলে দাও? এগুলো হচ্ছে ফিশার আছে, গ্রিন ফিশার আছে। গ্রিন ফিশার তাই তো? 1200 টাকা জোড়া। আচ্ছা, নিচে এগুলো সেম 1200 টাকা জোড়া। এটাও গ্রিন ফিশার। আচ্ছা, 1200 টাকা জোড়া। তারপর এদিকে পায়রা, এটা আছে 900 টাকা। সিরাজ, সিরাজ আছে 900 টাকা, দেখো এক পিস। আচ্ছা, তারপরে এটা আছে তোমার 1000 টাকা। এটা কি আছে? এটা তোমার হাফ লক্ষ টাইপের আছে। হাফ লক্কা। আচ্ছা আচ্ছা, কত জোড়া দাম বললে? 1000 টাকা পিস। আচ্ছা আচ্ছা, এই দেখো 1000 টাকা পিস আছে। আর এদিকে কি আছে? 1200 টাকা। 1200 টাকা জোড়া। আচ্ছা, কি পায়রা এটা? এই লক্কা আছে। লক্কা আছে। আচ্ছা আচ্ছা, মেল ফিমেল আছে? আচ্ছা, নাম আর ফোন নাম্বারটা বলো। আমার নাম হচ্ছে সৌরেন দত্ত, নাম্বার হচ্ছে 9038135210। ওকে ওকে, আছে এখানে আছে অ্যালবিনো মাছ আছে, হ্যাঁ। আর ভায়োলেট মাছ আছে, ভায়োলেট 7 পাইড আছে। এগুলো আপনার ধরে রাখেন 1400 টাকা। আচ্ছা, 1400 টাকা পিস। অ্যালবিনো বললাম কিন্তু ওটা ব্ল্যাক আই, আচ্ছা এই আচ্ছা জন্য আচ্ছা 1400 টাকা দাম। আর রেড আই হলে 5000 টাকা জোড়া হবে। আচ্ছা, রেড আই হলে 5000 টাকা জোড়া হবে। বাহ, দাদার কিন্তু পাখি দেখো কত পাখি দাদার কাছে, খুব সুন্দর পাখি আছে। তো চলো আরো নিচে জেনে নিই, বলো। হোয়াইট জাবা আছে 700 টাকা জোড়া, ব্ল্যাক জাবা আছে 500 টাকা জোড়া। ব্ল্যাক 500 আর হোয়াইট 700। আচ্ছা, তারপরে নিচে এটা প্রিন্ট আছে, হুম। জেব্রা প্রিন্ট আছে। আচ্ছা জেব্রা প্রিন্ট 250 টাকা জোড়া। আচ্ছা, 250 টাকা জোড়া জেব্রা পিঙ্ক আছে। আচ্ছা, এগুলো বলো। বদ্রি 300 টাকা জোড়া। দাদা এগুলো রেড আই? না না, রেড আই। আচ্ছা, রেড আই না, বদ্রি আছে 300 টাকা জোড়া। আর এর মধ্যে দাদা তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও। আমার ফোন নাম্বার 8918980817। ওকে, চলো এই দিকটা বলো। লাভবারগুলো খুব সুন্দর আছে এখানে দেখো। অনেক রকমের মিউটেশনের লাভবার্ড আছে। হুম, তো এগুলো দাম পড়বে আপনার 1400 টাকা। 1400 টাকা পিস। এক পিসের দাম পড়বে 1400 টাকা। দেখো অনেক রকমের মানে লাভবার্ড আছে। তো তারপরে পছন্দ হলে দাদার কাছে আসবে, এসে তোমরা সরাসরি যোগাযোগ করে নিতে পারো। আর এগুলো কি আছে গো? এটা ডায়মন্ড ডাব আছে। কি আছে? ডায়মন্ড ডাব। ডায়মন্ড ডাব। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 800 টাকা জোড়া। 800 টাকা জোড়া। মানে ঘুঘু পাখি নাকি এগুলো? হ্যাঁ, অস্ট্রেলিয়ান। অস্ট্রেলিয়ান ঘুঘু। বাহ, দেখো আমি আছি, আমার খুব সুন্দর খুব সুন্দর। আচ্ছা, তারপর এখানে ককটেল। ককটেল কত করে? ককটেল 2000 টাকা জোড়া। লুটিনো ককটেল 2000 টাকা জোড়া। এই দেখো লুটিনো খুব সুন্দর, 2000 টাকা জোড়া। সিঙ্গেল চাইলে সিঙ্গেল পাবে, সিঙ্গেলও পাবে। আর পাল এগুলো ব্ল্যাকগুলো এটা 1400 টাকা জোড়া। 1400 টাকা জোড়া। বাহ, তো পছন্দ হলে দাদা ফোন নাম্বার দিয়ে দিয়েছে, দাদার সঙ্গে কিন্তু তোমরা যোগাযোগ করে নিতে পারো। এখানে আমি প্রথম যেটা দেখাচ্ছি এটা হলো সেরিয়ান হ্যামস্টার, ঠিক আছে? সেরিয়ান সেরিয়ান হ্যামস্টার। হ্যামস্টার। আচ্ছা, সেরিয়ান এখন হ্যামস্টার সব আছে। সেল হয়ে গেছে, এইটুকুনি কালার ভ্যারাইটি আমি দেখাতে পারলাম, কিন্তু এরকম কোনো ব্যাপার নেই যে কালার ভ্যারাইটি পাওয়া যাবে না। যারা বাড়ি থেকে কালেক্ট করবে অল টাইম সমস্ত রকম কালার ভ্যারাইটি পেয়ে যাবে। আচ্ছা হাটে সব বিক্রি হয়ে গেছে। একটা কালার ভ্যারাইটি রয়েছে, এটা লং কোটের মধ্যে রয়েছে, এর একটা শর্ট কোটেরও হয়। আচ্ছা, লং কোট। লং কোট দেখে নাও, কোটটা একটু কাছ থেকে দেখিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে। যারা হ্যামস্টার ভালোবাসো, হ্যামস্টার প্রেমী আছো তাদের জন্য। বাহ, খুব সুন্দর খুব সুন্দর। দাম কত? 700 টাকা পেয়ার। 700 টাকা এর জোড়া। যা ভ্যারাইটি থাকে সবই 700 টাকা পেয়ারই আচ্ছা, হয়। বলছি সিঙ্গেল দেবে চাইলে হ্যাঁ, কেউ? সিঙ্গেল হয়ে যাবে, কিন্তু সিঙ্গেলেতে যেটা হবে সেটা হলো 50 টাকা যেটা দাম, 350 টাকা হচ্ছে সিঙ্গেলের দাম, সেটা 400 টাকা দাম পড়বে। আর আচ্ছা। পেয়ারে যেটা দাম সেটাই হবে। এর যে কোনো কালার ভ্যারাইটি 700 টাকাই দাম পড়বে। আচ্ছা আচ্ছা। আর এরপরে যেটা আমি তো দেখিয়ে দিই একটুখানি রেয়ার, যেটা হলো মঙ্গোলিয়ান জার্বেল।
ঠিক আছে। আচ্ছা মঙ্গোলিয়ান জারবেল। জারবেল, হ্যাঁ। আচ্ছা মঙ্গোলিয়ান জারবেল, আচ্ছা। এরও দুটো কালারের মধ্যে পেয়ার আছে। এর কোনো বাইটিং টেন্ডেন্সি, ফুললি টেম করা, কোনো বাইটিং টেন্ডেন্সির ব্যাপার নেই যে কামড়াবে বা কিছু, যে কেউ হাতে নিয়ে দেখতে পারে। এই যে মানে হ্যান্ড টেম পুরো, একদম একদম ফুললি হ্যান্ড টেম, বাহ, কোনো কামড়ানোর ব্যাপার নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা আছে 1300 টাকা পেয়ার। 1300 টাকা পেয়ার। এর আরেকটা ভ্যারাইটি আছে বাই কালারের মধ্যে। আচ্ছা, কি ছটফটে গো, আবার হাতে নিলে দেখুন শান্ত। হ্যাঁ তাই তো, ফুললি হ্যান্ড টেম, হাতে নিলে শান্ত, এমনি জানতো। এটা আছে 1500 টাকা পেয়ার, শুধু জাস্ট কালারের জন্য দামটা আলাদা। আচ্ছা, যেহেতু কালারটা আলাদা একদম, দামটা nail মানে nail দেখতে করা ভালো আছে। লাগে তো, কালারের একদম। উপর নির্ভর করে। আর এটা যত অ্যাডাল্ট এজে যাবে কালারটা আরো গ্লসি হবে। আচ্ছা, এগুলো কত বড় হয়? এগুলো মোটামুটি আর সামান্য বড় হবে, মানে লেন্থে আর সামান্য বাড়বে। আচ্ছা, লেন্থটা অল্প বাড়বে তাই তো? আচ্ছা সবই কম্প্যাক্ট সাইজের মধ্যেই হয়। আচ্ছা, এগুলো ইঁদুরেরই প্রজাতি তো নাকি? এইটা হলো ইঁদুরের প্রজাতি, ঠিক আছে, এইগুলো নয়। আচ্ছা আচ্ছা, এটা কি দেখাচ্ছে যেটা দেখি আমি একটু? দেখাচ্ছি, খুব যেটা ডিমান্ডিং আইটেম আমার হাটে, মানে খুব চাহিদা আছে এগুলো। প্রচন্ড, এটা প্রচন্ড চাহিদা থাকে সবসময় সব। এর একটা 700 পেয়ার থেকে, যেটা এখন নেই, সব সেল হয়ে গেছে। আমি আচ্ছা। 1000 থেকে দেখানো শুরু করছি। এই পেয়ারটা হলো 1000-এর পেয়ার, এটা 1000-এর হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর আরেকটা পেয়ার দেখাই, এটাও 1000-এর পেয়ার। হ্যামস্টার তাই তো এগুলো সব? একদম, এটা হলো রাশিয়ান ক্যাম্বেল ডোয়াফ হ্যামস্টার। আচ্ছা ওটা ছিল সেরিয়ান হ্যামস্টার, এটা ছিল রাশিয়ান ক্যাম্বেল ডোয়াফ হ্যামস্টার। আচ্ছা আচ্ছা, এটা হলো ব্রাউনের পেয়ারটা। বাহ, এর দাম কত? এটাও 1000 টাকা। এটা 1000, মানে এগুলো যা আছে সবই না, 1000? সব 1000 না। আচ্ছা এবার আচ্ছা, এইখান থেকে শুরু হচ্ছে, এইটা আছে 1200 টাকা পেয়ার। এটা 1200 টাকা। 1200 টাকা পেয়ার। কেন 1200 টাকা কেন? এর কালার ভ্যারাইটির জন্য। এটা যত মিউটেশনটা হাই হতে যাবে দামটা হাই হবে। আচ্ছা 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 আচ্ছা, এটা খাই কি গো? এগুলো মোটামুটি ছোলা, শাক, সবজি, ভেজিটেবল, সিড মিক্স এইসব খায়। আচ্ছা, আর এই কালারটা সব থেকে ডিমান্ডিং হাটের মধ্যে, সেটা 1400 টাকা পেয়ারের। 1400 টাকা পেয়ার আছে। আচ্ছা, এই যে হ্যাঁ একটু তোলো উপর দিকে। আচ্ছা, বাহ, এগুলো কি ছোটই থাকে এরকম না আরেকটু বড় হয়? এই যে অ্যাডাল্ট সাইজ আমি দেখিয়ে দিচ্ছি। এটা অ্যাডাল্ট না, সাইজ? এইটা দেখে নিন, আমি দেখাচ্ছি। আচ্ছা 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 আচ্ছা, এই যে এই সাইজটা দেখছেন, এটা হলো এদের একদম অ্যাডাল্ট সাইজ। মানে ওর থেকে আর বড় হবে না? না, এরপর যেটা হবে সেটা হলো গ্রোথটা বেড়ে পুরো গোল বলের মতো হয়ে আচ্ছা, যাবে একটু আস্তে আস্তে। মানে মোটা হবে, পরিষ্কার একদম কথা, গোল। মোটা হবে কিন্তু লম্বা হবে না। না, এই দেখো, বাহ, খুব সুন্দর। কত দাম বললে এগুলো? এখানে 1000-এর দেখালাম, 1200 দেখালাম, 1400 দেখালাম। আর একটা আচ্ছা। ভ্যারাইটি আছে যেটা 700 টাকা পেয়ার। এই হ্যাঁ। মুহূর্তে শেষ হয়ে গেছে, কিন্তু বাড়ি থেকে নিলে সেটাও অ্যাভেলেবেল থাকে। আচ্ছা। এছাড়াও আমাদের কাছে কালারিং মাইস, তারপরে তোমার উডেন র্যাক এবং সাদা যে নর্মাল যে সাদা ইঁদুর, সেটাও অ্যাভেলেবেল থাকে। গিনিপিগও অ্যাভেলেবেল থাকে, সেটাও সোল আউট হয়ে গেছে, ঠিক আছে। এছাড়া এই যে জলের ওয়াটার বোতল, এটাও সব শেষ হয়ে গেছে। এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, 110 টাকা করে দাম হয়, ঠিক আছে। এছাড়া একটা সিড মিক্স হয়, ওটাও 60 টাকা 500 গ্রামের দাম। এটা হলো ডাল মিক্স, এটাও 60 টাকা 500 গ্রামের দাম। এছাড়া হ্যামস্টার হুইলে এটা একটা রয়েছে ডোয়াফের জন্য, এটা 350 টাকা পেয়ার এই প্রাইস, ঠিক আছে। এর আর একটা হয় যেটা সেরিয়ালের জন্য স্পেসিফিক, ওটা 500 টাকা দাম পড়ে, ঠিক আছে। ফোন নাম্বারটা একটু বলে দাও দাদা। আমাদের বাড়িটা হলো বেলুড়ে, বেলুড় স্টেশন থেকে 5-7 মিনিট ওয়াকিং ডিস্টেন্স। ফোন করে যেতে পারে। ফোন নাম্বারটা হলো 7439941986। যে কোনো ইনকোয়ারির জন্য ফোন করতে পারেন। যারা ধরুন নতুন নিচ্ছে, চিন্তা করার কিছু নেই, ফুললি গাইডেন্স করা হবে। ফোন করবেন যে কোনো ধরনের অসুবিধা হলে, ঠিক আছে। Okay, ধন্যবাদ। নামটা বলো। বিবেক। বিবেক, থ্যাংক ইউ। কটা আছে? আচ্ছা বলো, বলতে থাকো। বদ্রি আছে হ্যাঁ, 300 টাকা জোড়া। বদ্রি 300 টাকা জোড়া। হ্যাঁ, তারপরে? জাভা আছে 500 টাকা জোড়া। জাভা 500 টাকা জোড়া। তারপরে ককটেল আছে 1800 টাকা জোড়া। ককটেল 1800 টাকা জোড়া। তারপরে এখানে ফিশার আছে 1000 টাকা জোড়া। ফিশার 1000 টাকা জোড়া। লুটিনো আছে 1200 টাকা জোড়া। লুটিনো 1200 টাকা জোড়া। এখানে অফলাইন আছে। আচ্ছা, অফলাইন মানে ক্রিমিনো। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে 1400 টাকা জোড়া। 1400 টাকা জোড়া। আর এখানে লুটিনো ফিশার আছে আচ্ছা, 1600 টাকা জোড়া। 1600 টাকা জোড়া। আর এখানে সব আপনার একটা ভায়োলেট ফিশার আছে, আর কোবাল ফিশার আছে, ডাইলুট ফিশার আছে। কত? এগুলো 1600 টাকা জোড়া। এগুলো 1600 টাকা জোড়া। তো নাম, ফোন নাম্বারটা বলে দাও দাদা। নাম হচ্ছে সুরজিৎ, আর ফোন নাম্বার হচ্ছে 9836363753। দোকানের নাম হচ্ছে কাকাতুয়া বার্ডশপ।
আর আমার দোকান হচ্ছে সারাপুলি গোদ মার্কেট। দোকানে আরও রকম কালেকশন আছে, যদি প্রয়োজন হয় ফোন করতে হবে। ওকে, থ্যাংক ইউ। দাদা কি আছে? তো বড় লুটিনো রয়েছে 1200 টাকা পেয়ার। 1200 টাকা জোড়া। তারপরে তারপর ককটেল এখানে রয়েছে, এটা 1900 টাকা। কত? 1900 টাকা। 1900 টাকা জোড়া। ককটেল 1900 টাকা জোড়া আছে। তারপরে ব্ল্যাক ককটেল 1500 টাকা। ব্ল্যাক ককটেল 1500 টাকা জোড়া। নিচে হ্যাঁ, 1500 টাকা জোড়া ব্ল্যাক। আচ্ছা এইদিকে বদ্রি, আচ্ছা, বদ্রি কত করে? বদ্রিগুলো 300 টাকা অ্যাডাল্ট পেয়ার রেট। আচ্ছা, অ্যাডাল্ট পেয়ার আছে, রেডি মানে বাকি আছে কত? 300 টাকা করে। 300 টাকা জোড়া। এগুলো সব 300 টাকা জোড়া? বাহ, দেখো যা বদ্রি দেখছো সব 300 টাকা জোড়া। দেখো কত সুন্দর কালার আছে, দেখো ভালো লাগছে বেশ, রঙগুলো দেখলে পছন্দ হবে। আর এখানে কি আছে? পাইনাপেল কোন আছে রেড ফ্যাক্টর। পাইনাপেল কোন রেড ফ্যাক্টর মানে ডবল রেড না সিঙ্গেল? সিঙ্গেল রেড ফ্যাক্টর আছে। আচ্ছা, সিঙ্গেল রেড ফ্যাক্টর আছে। কত করে জোড়া? 3500 টাকা জোড়া। আচ্ছা, সিঙ্গেল নিলে সিঙ্গেল পাবে? হ্যাঁ, সিঙ্গেল দিকে। আচ্ছা, সিঙ্গেলও পেয়ে যাবে তোমরা। আর পাশে কি আছে? পিঞ্চ। এগুলো জাম্বো আছে, ব্ল্যাক চিক আছে। জাম্বো পিঞ্চ আছে আর ব্ল্যাক চিক আছে। কত করে? স্টেট বেঙ্গলি আছে 400 টাকা করে। সব 400, যা নেবে সব 400 টাকা জোড়া। দেখো আপনি দেখে নাও। আচ্ছা, আর একদিকে ওদিকে ব্ল্যাক আর হোয়াইট জাবা নিয়ে নাও। আচ্ছা, ব্ল্যাক আর হোয়াইট জাবা কত করে? হোয়াইট জাবা 600 টাকা আর ব্ল্যাক ব্ল্যাক আছে 500 টাকায়। দেখো ব্ল্যাকগুলো 500, হোয়াইটগুলো 600 টাকা করে। আর নিচে ককটেল আছে। চলো দাদার নাম আর ফোন নাম্বারটা বলে দাও দাদা। ময়ন 7980179583 নাম্বার।